নমস্কার বন্ধুরা, আমার আরেকটা রান্নার ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে হাতে আমার থালায় রয়েছে ফুল, তবে এ ফুল পুজোয় কাজে লাগে না। এ ফুল হচ্ছে সেসব্যানিয়া গ্র্যান্ডিফ্লোরা। বিজ্ঞানসম্মত নাম বললাম, তবে এটা হচ্ছে আমাদের পরিচিত বক ফুল। ওই বকের মতন, সাদা সাদা বকের মতন গাছের উপরে যখন হয়ে থাকে যেন মানে বক বসে আছে, তাই এর নাম হচ্ছে বক ফুল। এরা লেগুমিনোসি ফ্যামিলির, হ্যাঁ, এবং ফ্যাবিকেসি গোত্রের হচ্ছে গাছের ফুল। এবং এর এর ফলগুলো ওই লেগুমিনোসিরই লম্বা লম্বা হয়। ফল যদিও খাওয়া হয় না, কিন্তু ফুলগুলো আমাদের ভোজনবিলাসী বাঙালিরা কিন্তু বড়া করে খেতে থাকে। এবং এই শীতকালে এই সময়টাতে গাছে এত ফুল হয় যে এই ফুলগুলো প্রচুর ব্যবহার করা হয়। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এরম একটা বেসনের গোলা অর্থাৎ ব্যাটার আমি রেডি করে নিয়েছি। এতে ডোবাবো আর ভাজবো। তেল গরম হয়ে গেছে, আর বেসনের মধ্যে আমি কোট করে নিয়েছি ফুলগুলো, নিয়ে এবারে ভাজবো। দিয়ে দিয়েছি, ওর মতন ভাজবে। তবে এই সময়টা কিন্তু এটা খাওয়া হয় এবং এর কিন্তু অনেক গুণাগুণও আছে। বক ফুলের গাছের বিভিন্ন ব্যবহার আছে, যেমন গ্যাস্ট্রিক আলসার সারাতে, ব্যথা বেদনায়, জ্বর কমাতে। এই গাছের বাকলের চূর্ণ এবং মূলের চূর্ণ কিংবা পাতার রস বিভিন্নভাবে আমাদের দেশে এবং বাইরেরও দেশে এটা ব্যবহার করা হয়। আমরা যদিও বাঙালিরা এর ফুলটাই একেবারে খাবারের তালিকায় নিয়ে নিয়েছি। এটা বেশ ভালো। বক ফুলের বড়া যথেষ্ট পরিচিত এবং আমার মনে হয় আপনারাও নিশ্চয়ই বক ফুলের বড়া খেয়ে থাকেন। আমাকে কমেন্ট করে জানাবেন কারা কারা আপনারা এই সময় বক ফুলের বড়া খান। বক ফুল আবার এই যে সাদাটা দেখালাম, আমি কিন্তু দেখেছি আমার এক সহকর্মী দিদি, হ্যাঁ, শোভাদির বাড়িতে লাল রঙের, মানে একটা লালচে গোলাপি রঙের বক ফুল হয়। দিদি, তুমি তো শোনো আমার ব্লগগুলো, তোমার নিশ্চয়ই মনে হবে হ্যাঁ, তোমার মায়ের বাড়িতে হয়, তুমি দেখিয়েছিলে আমাকে আগেরবারে স্কুলে একদম একটা লালচে রঙের বক ফুল, ভারী সুন্দর দেখতে হয়। আচ্ছা দেখুন, বক ফুলের বড়া ভাজা হয়ে গেছে। গরম ভাতের পাতে বক ফুলের বড়া এই হচ্ছে আজকের রেসিপিতে থাকবে। আর বাকি যা হয়, একটু শাক চচ্চড়ি, একটু মাছের ঝাল, এই আর কি। আচ্ছা, ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, বেশি বড় করলাম না। টাটা, পরে ব্লগে আবার দেখা হবে। এরকমই কিছু যা আমরা রোজ করি তাই নিয়ে গল্প করব। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চারপাশে সবাইকে ভালো রাখবেন। বাই বাই।